দেশের সব প্রধান নদ নদীর পানি সমতলে বৃদ্ধি পাচ্ছে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। দেশের ৯টি নদীর পানি ১৯টি পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে বইছে। আগামী ২৪ ঘন্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানায় সংস্থাটি। সিলেট সুনামগঞ্জের বন্যায় পানিবন্দী লাখো মানুষ। এখনও স্বাভাবিক হয়নি বিদ্যুৎ। দুর্গত জায়গাগুলোতে রয়েছে খাদ্য ও বিশুদ্ধ পানি সংকট। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, আগামী ২৪ ঘন্টায় সিলেট, সুনামগঞ্জ ও নেত্রকোনার বন্যা পরিস্থিতি স্থিতিশীল থাকতে পারে। তবে হবিগঞ্জে বন্যা অবনতি হতে পারে। ভূখণ্ডে যে পানি উঠে গেছিল সেটাও ধীরে ধীরে কমছে, পরিস্থিতির খুব ধীরগতিতে উন্নতি হচ্ছে। তা আমরা আশা করছি যে এখন যে ধীরগতির যে উন্নতি এটা অব্যাহত থাকবে এবং আস্তে আস্তে পানি নেমে যাওয়ার হারটা বেড়ে যাবে। সপ্তাহখানেক লাগবে এই অঞ্চলের বন্যা পরিস্থিতি একটি স্বাভাবিক অবস্থা চলে আসতে। এছাড়া লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুর ও টাঙ্গাইল জেলায় বন্যার পরিস্থিতি অবনতি হতে পারে। আসাম অঞ্চলে ভারী বর্ষণের কারণে উত্তরাঞ্চলের জেলাগুলোতে একটি বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিশেষ করে ব্রহ্মপুত্র, যমুনা এবং তিস্তা অববাহিকার যে জেলাগুলো আছে, 2 দিনের মধ্যে আরও 2-1টি জেলা যেমন টাঙ্গাইল, মানিকগঞ্জ, এই জেলাগুলো বন্যা কবলিত হওয়ার আশঙ্কা আছে। সংস্থাটি বলছে, আগামী ২৪ ঘন্টায় দক্ষিণ পূর্বাঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেহেতু মৌসুমী বায়ু সক্রিয় অবস্থায় আছে, যার কারণে দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হচ্ছে। তবে দেশের উত্তর পূর্বাঞ্চল অর্থাৎ সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে আপনার চট্টগ্রাম বিভাগে বিশেষ করে রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজার, চট্টগ্রাম সহ এইসব জায়গাতে কিন্তু ভারী বর্ষণ অব্যাহত আছে। এটা হয়তো আগামী 2-3 দিন পর্যন্ত কম বেশি এই ভারী বর্ষণ অব্যাহত থাকবে। গত ২৪ ঘন্টায় সর্বোচ্চ বৃষ্টি হয়েছে চট্টগ্রামে ২৪২ মিলিমিটার। এছাড়া টেকনা পয়েন্টে ১৪৬, ফেনীর পশুরামে ১৭৫, রাঙ্গামাটিতে ১৫৫ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মোহাম্মদ ওমর ফারুক, ইন্ডিপেন্ডেন্ট নিউজ, ঢাকা।